ভয়েজার 1 হলো মানুষের বানানো প্রথম বস্তু যেটি আমাদের সোলার সিস্টেমের বাইরে গিয়েছে। এটি 1977 সালের 5 সেপ্টেম্বর লঞ্চ করা হয়েছিল। ভয়েজার 1 যখন আমাদের সোলার সিস্টেমের বাইরে যাচ্ছিল তখন এর সাউন্ড ক্যাপচার করা হয়েছিল। যদিও এটি কোনো রিয়েল টাইম রেকর্ডিং না, এই সাউন্ডটি ভয়েজারের প্লাজমা ওয়েভের গ্রাফের একটি অডিও ভার্সন।